পিতা শিশির অধিকারী প্রবীণ রাজনৈতিক ব্যক্তিত্ব, মা গায়ত্রী দেবী মানুষের প্রতি ভক্তি ও ঈশ্বর নিবেদিত প্রাণ। শান্তিকুঞ্জের অধিকারী পরিবারের মেজ ছেলে শুভেন্দু অধিকারী এখন বাংলার মুখ্যমন্ত্রী। শপথ গ্রহণ 9 মে 2026 শনিবার ব্রিগেড ময়দানে। বাংলায় বিজেপি সরকারের প্রথম মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের নবম মুখ্যমন্ত্রী হিসাবে তার নাম এক ইতিহাসে স্বর্ণাক্ষরে। শুভেন্দুর রাজনৈতিক উত্থান এক নজর দেখে নেওয়া যাক। 1970 সালের 15ই ডিসেম্বর জন্ম। কাঁথির প্রভাত কুমার কলেজে ছাত্র রাজনীতিতে হাতেখড়ি। জাতীয় কংগ্রেসের ছাত্র পরিষদের হয়ে রাজনৈতিক জীবন শুরু হয়েছিল। 1995 সালে কাঁথি পুরসভার কংগ্রেস কাউন্সিলর হন। 1998 সালে তৃণমূলে যোগদান করেন শুভেন্দু অধিকারী। 2006 সালে দক্ষিণ কাঁথি কেন্দ্র থেকে প্রথমবার বিধায়ক নির্বাচিত হয়েছিলেন। ওই সালেই কাঁথি পুরসভার চেয়ারম্যান হন তিনি। 2007 সালে নন্দীগ্রাম আন্দোলনের অন্যতম প্রধান মুখ হয়ে ওঠেন। এরপর 2009 সালে তমলুক লোকসভা কেন্দ্রে জয়ী হয়ে প্রথমবার সাংসদ হন। 2014 সালে ফের জয়ী হন ওই কেন্দ্র থেকে। 2016 সালে নন্দীগ্রাম থেকে জয়যুক্ত হয়ে আবারও বিধায়ক হন শুভেন্দু। ওই সালে মমতা মন্ত্রিসভায় পরিবহন মন্ত্রী হয়েছিলেন তিনি। মতান্তরে 2020 সালে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন। 2021 সালে নন্দীগ্রাম কেন্দ্র থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করলেন। বিধানসভার বিরোধী দলনেতা নির্বাচিতও হলেন। 2026 সালে পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম ও কলকাতার ভবানীপুর 2 কেন্দ্র থেকে নির্বাচিত হলেন। শুভেন্দুর রাজ্যব্যাপী প্রচার ও দৃঢ় আন্দোলন বাংলার মসনদে গেল গেরুয়া শিবির। মুখ্যমন্ত্রী পদে আসীন হলেন তিনি। বাংলার আপামর জনগণ জানেন শুভেন্দু রাফ অ্যান্ড টাফ, তীক্ষ্ণ ধারালো তার বক্তৃতা, অত্যন্ত ঝাঁঝালো তার আক্রমণ। রাজনৈতিক মঞ্চ থেকে বিরোধীদের কড়া আক্রমণ করতে পিছপা হতে দেখা যায় না। প্রাক্তন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও চ্যালেঞ্জ ছুড়ে জানিয়েছিলেন হারাবেন ভোটে। জেদি মানুষটা প্রমাণও করেছেন, দুবার তিনি হারিয়েছেন। রাজনীতির ময়দানে তিনি যতই কঠোর হন না কেন, বাড়িতে শুভেন্দু সাধারণ জীবনযাপনেই অভ্যস্ত। মা গায়ত্রী অধিকারী এক সাক্ষাৎকারে বলেছেন, বাকি ছেলেরা দুষ্টু হলেও শুভেন্দু কিন্তু বরাবরই ঠান্ডা স্বভাবের। ও বকার মতো ছেলেই নয়। বাকি ছেলেদের বকেছি, ওকে বকতে হয়নি কখনো। খাওয়া দাওয়া নিয়ে বিলাসিতা নেই। ইলিশ ভাপা, ইলিশ ভাজা তার পছন্দের। পূর্ব মেদিনীপুরের মাটিতে শোনা গেল এক স্লোগান, বিন্দু বিন্দুতে সিন্ধু, নাম তার শুভেন্দু।